হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন। আজকে 3 পিস রুই মাছ ভাজি করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে নেব। দেন আমরা গরম ভাতের সাথে খেয়ে নেব। আশা করছি আজকের তৈরি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধে আমার বাড়ি আসে বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে বসন্ত বাতাসে।